Assalamu alaikum guys, what's up beautiful peoples? Today I'm back with another new video. আমার আজকের ভিডিওর টপিক হলো ইকেন H9 এর এক্সটার্নাল মাইক্রোফোন ইনস্টল। তো আমি দেখাবো কিভাবে ইকেন H9 এর এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করে আপনি মোটোভ্লগ করতে পারেন। বাইকারদের মধ্যে অনেকেই চান মোটোভ্লগ করতে, কিন্তু ফার্স্টে একটি গোপ্রো কেনার মতো সামর্থ্য বা ইচ্ছা যেটাই বলি সেটা থাকে না। তাই আর কি কম বাজেটে মাত্র 3500 থেকে 4000 টাকা ইকেন H9 আর কিনে আপনি এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন এবং আপনার মোটোভ্লগিংয়ের স্বপ্নটি পূরণ করতে পারবেন। এটিতে কেয়ারফুলভাবে এক্সটার্নাল মাইক্রোফোন ইনস্টল করলে আশা করা যায় ক্যামেরাটিরও কোনো ক্ষতি হবে না এবং আপনিও আপনার কাজ শেষ করতে পারবেন। তো এটাতে এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করার জন্য জ্যাক লাগানো হয়েছে এবং এটি জ্যাক লাগানোর পরেও ওয়াটারপ্রুফ করে ফেলা হয়েছে। তো এটি আগে খুলে দেখানো যাক। এটার মধ্যে ফার্স্টে বিল্ট ইন মাইক্রোফোনটি আমি বের করে ফেলেছি, তারপরে এটাতে দুইটি তার বের করে এই জ্যাকটির সাথে লাগানো হয়েছে। তারপর এই 3.5 মিলিমিটার অ্যাডাপ্টার নিয়েছিলাম, সেটি আমি মাঝখান থেকে কেটে এখানে লাগিয়েছি এবং ক্যামেরাটি যাতে বের করে চার্জ দেওয়া যায় এবং মেমোরি রিমুভ করা যায় এবং লাগানো যায়, দ্যাটস ওয়াই এই তারটুকু আমি এক্সট্রা রেখেছি। দেন এইখানে এমসি লাঠা দিয়ে আমি লাগিয়ে দিয়েছি যেন এটি জ্যাক লাগানোর পরে ওয়াটারপ্রুফ থাকে। তো আমি এই ক্যামেরাটির কিছু এক্সটার্নাল মাইক্রোফোনের ভিডিও স্যাম্পল দিব। আমি এখন যে ক্যামেরাটি দিয়ে কথা বলছি সেটি হলো গোপ্রো হিরো 7 ব্ল্যাক। এই মুহূর্তে আমি এই ক্যামেরাটিতে শিফট হয়ে যাব। এখন আপনারা ইকেন H9 এর ভিডিও ফুটেজ এবং অডিও দেখতে পাচ্ছেন। তো আপনারা জাজ করুন এটির ভিডিও ফুটেজ এবং অডিও কোয়ালিটি। আমি একটি খুবই স্বল্প দামের এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করেছি ভিডিওতে। মাইক্রোফোনটির লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু জানার থাকে তাহলে কাইন্ডলি প্লিজ কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।